একটা বিড়াল বানানোর পূর্বশর্ত হচ্ছে তার শেপটা গঠন করে নেওয়া, যে একটা বিড়াল দেখতে কীরকম হবে, নিশ্চয়ই গোলমাটল হবে, তাই না? তো সেহেতু প্রথমে একটা বলের মতন আমরা তৈরি করে নিই, তারপর দ্বিতীয় তার পাশে আর একটা বল তৈরি করে নেব, তারপর তার মাথা যেখানে হয় সেই জায়গাটাও একটা গোল শেপের মতন করে নেব। তারপর বিড়ালের চোখ অঙ্কনের জন্য আমাদের আলাদা লাইন দেওয়া লাগবে, যেখানে যেখানে চোখ হবে সে তার মাঝ বরাবর একটা দাগ দিয়ে নেওয়া লাগবে, যাতে আমরা বুঝতে পারি যে কোথায় কোথায় চোখটা বসবে আর কি। তারপরে তার মুখটা অঙ্কন করার জন্য ওখানেও আমরা একটা বলের মতন আকৃতি করে নিলাম। তারপরে কান দিয়ে নিব। এখন পা বানিয়ে নেই, কারণ একটা বিড়ালের জন্য তো পাও অনেক জরুরি, তাই না? একটা পা বানার জন্য যা যা দরকার তা এখানে তৈরি করে দেওয়া হচ্ছে এবং দ্বিতীয় পা বানানো হচ্ছে। তারপর লেজ বানানো হবে। দেওয়া শেষ। এখন আমরা চোখের দিকে যাই, চোখটা আট করার চেষ্টা করি, দুটো চোখেই। চোখ আট করা প্রায় শেষ। এখন মুখের দিকে যাই, মুখও অঙ্কন করা লাগবে।
বিড়াল অঙ্কন করা প্রায় শেষ, এখন একটু ডিজাইন করা বাকি আছে, তো ডিজাইনটাও করে ফেলি। তার শরীরের লোম সেগুলোও তো অঙ্কন করা লাগবে। যেহেতু আমরা এটা রুল দিয়ে আর্ট করতেছি সেহেতু পুরোটাই রুল দিয়েই ব্যবহার করব পুরো আর্টটা করার ক্ষেত্রে। বিড়াল অঙ্কন করা পুরোপুরি শেষ, এখন নিচের শ্যাডোটুকু দিয়ে দিলেই আমাদের বিড়াল অঙ্কন করা শেষ হবে। তো বিড়াল অঙ্কন কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা।